বিধাতার একই খেলা। বড় করলাম ছেলেকে আজ। সে আজ আমাকে মাঠে পাঠাচ্ছে কাজ করাবার জন্য। কাজ করলেই নাকি দুবেলা দেবে দুমুঠো ভাত। এত রোদের মধ্যে আমিও খাটছি শুধু দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য। এমনিতে তো আর কোনো কিছু খরচা করে না সে, শুধুই দেয় দুবেলা দুমুঠো শুকনো ভাত খেতে, তাও আবার মাঠের কাজ করিয়ে। এই বয়সটা কি আমার কম হলো? কেউ তা ভাবে না আমারে। যখন আমার ছেলে হয়েছিল তখন পাড়া প্রতিবেশী সবাই ঢাকঢোল পিটিয়েছিল, কারণ আমার ছেলে হয়েছে। এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি তারপরে আমি একটা মেয়ে নিলাম না কেন। এখনকার সমাজে সবাই নিতে চায় একটা ছেলে। কেন বলো তো? কারণ সে খেতে দেবে। আজকে আমার পরিস্থিতি দেখো, জন্ম দিয়েছি ছেলে, কিন্তু ভাত কখনো পাই আবার কখনো পাইনি। আমার দুঃখটা সারা জীবন থেকেই গেল। খোকা আমার বড় হয়েছে, বিয়েও করেছে, বউকে নিয়ে সে খুব সুখেই আছে। কিন্তু দেখো, আমি হচ্ছি তার ঘাড়ের একমাত্র বোঝা। দুঃখ। যখন আমার কোলে আসেনি সে, তখন পাড়া প্রতিবেশী সবাই আমাকে বলতো বাজা মেয়ে ছেলে। অনেক ডাক্তার বর্দি দেখিয়ে যখন আমি আমার ছেলেকে আমার কোলে আনলাম, তখন মুখ ভরে আমিও হেসেছিলাম। ওর বাবাও ছুটে পড়ে কলকাতা থেকে চলে এসেছিল ছেলের মুখ দেখবে বলে। আজকে আমি যেই পরিস্থিতি থাকি না কেন, ওরা যেন সুখে থাকে, এটাই আমি চাই। মা আমি কখনো ছেলের দুঃখ দেখতে পারবো না, কখনো ছেলেকে দুঃখে রাখতে পারবো না। যাক, ওরা যদি দুবেলা দুমুঠো খেতে পায়, মাংস ভাত ডাল জুটুক না ওদের, আমার নাইবা জুটল, আমি আর কতদিনই বা বাঁচবো। ওর হয়তো তেমন ক্ষমতা নেই আমাকে খাওয়াবার জন্য। একদিন বউয়ের সাথে ওর কি যেন কথা হচ্ছিল। বউ বলছে আমাকে বিষ খাইয়ে মেরে ফেলে দিতে। ছেলে একটু কিন্তু বোধ করলেও বউ বলল বাপের বাড়ি চলে যাব আমি। ছেলে আর থাকতে না পেরে দিল বিষ আমার ভাতে ঢেলে। সবই আমি বুঝেছিলাম তখন। আমি তখন বুঝেছিলাম আমাকে মারার চক্রান্ত চলছে। সব কিছু আমি হাসি মুখে মেনে নিয়েছি। ছেলের ঘাড়ে আমি হয়তো অনেকটাই বোঝা হয়ে গেছি, আর বৌমা তো আমাকে সহ্য করতেই পারে না। আমার খিদে, আমার ওই শুকনো ভাতটুকু খাওয়াও সে সহ্য করতে পারে না। ছেলে আমাকে ঠেলতে ঠেলতে ভাত বেড়ে দিল। আমি সেটাকে হাসি মুখে গ্রহণ করলাম। ছেলে ভাবলো আমাকে তো হাঁড়ি থেকে ভাত দিচ্ছে, বুঝতে পারবে না মা। কিন্তু আমি সব যে জানি বাবা। তুই কি ভাবছিস রে? আমি এটাই খেয়ে নেব। শেষবেলা আমাকে একটু জল দিতে পারবি বাবা? দেখিস বাবা, তোর বউ যেন না জানতে পারে। যদি তোর হাতে এক গ্লাস জল খেয়ে মরতে পারি, এটাই আমার হবে অনেক সৌভাগ্য, আমার জীবনের তৃপ্তি। আমি গেলাম চলে, তুই ভালো থাকিস। তোর সেই ছোটবেলার কথা ভাবতে ভাবতে আমি নিজেকে দিলাম বিদায়। তোরা সব সময় ভালো